নমস্কার বন্ধুরা, সকল ফেসবুক বন্ধুদের আমার অনেক অনেক সান্ধ্য শুভেচ্ছা। আজকে আমার প্রতিদিন কবিতা পাঠের 37তম দিন। আজ আমি সুপ্রিয়া চক্রবর্তী সবার কাছে নিয়ে এসেছি আজকে সুজান মিঠির একখানি একেবারে নতুন কবিতা, শ্রাবণে ফাগুন। আমায় নিয়ে একটা গান লিখবে বাউল? তোমার একতারার তারে বাঁধবে আমার সুর? শুরুটা তবে করো বাউল সেই সে শ্রাবণ রাত, ঝমঝম বৃষ্টি যখন আতুর ঘরের মেঝে ধাইমা বলে, আর একটু চাপ দাও মা, আর একটু। বৃষ্টি ভিজে হাত দুখানা নাড়ি কেটে বলেছিল, এই নাও মা রাজকন্যে, এত বাদল দিলে এলো যখন, নাম রেখো বর্ষা। ও বাউল জানো, আমার নাম বর্ষা হলো। টাটকা গরুর দুধে ঠাকুরদাদার লাঠি ছুঁয়ে ঠাকুর মায়ের দুয়ার জোড়া গল্প নিয়ে আমি ছুটলাম, ফুল কুড়োলাম, মালা গাঁথলাম। তারপর গ্রামের স্কুলে সবাই আমায় দিদিমণি করে দিল একদিন। শাড়ির ভাঁজে নতুন বইয়ের গন্ধ নিয়ে আমি যখন খুব হাঁটছি গ্রামের ভাঙা ধুলোয়, ঠিক তখনই আবার বর্ষা এলো একটা শ্রাবণ মাসে। সে আবার কি প্রবল বর্ষা, সেবার কি প্রবল বৃষ্টি, ভরপুর নদী, পথঘাট জমি সব ভর্তি জল। টুপটুবে ভয় মনে প্রাণে মাইকে ঘোষণা করলো সরকার, সাবধান সাবধান। ঠাকুরদা বলল, দামি জিনিস সব বেঁধে নাও আর শুকনো চিড়ে রাখো খানিক। ভরা শ্রাবণ নদী, ভোর রাতে কদম ফুল, ঝিরঝিরে খুশি আর শুকনো চিড়ে শুদ্ধ ভাসিয়ে নিয়ে গেল গোটা গ্রাম। ঠাকুরদাদার লাঠি, ঠাকুমার গল্প, মায়ের ঘাম আঁচল, বাবার চাষের মাটি, মাঠ, গরু ছাগল, বনমালী, রতন কাকা, বুলটি স্কুল, সব কিছু ভেসে গেল জানো বাউল, সব কিছু ভেসে গেল। আমিও ডুবতে ডুবতে যখন এগিয়ে চলেছি মৃত্যুর দিকে, ঠিক তখন একটা পুরুষ আমার হাত ধরে বলল, ভয় নেই দিদিমণি, আমি হরিপদ হেমব্রেম, এসো আমার পিঠে, দেখি বাঁচা যায় কি না। সারাদিন সারা রাত হরির পিঠে বুকে নিঃশ্বাসে আমি ভেসে রইলাম। গাছের ডালে আটকে রইলাম দুদিন। আমার বিষাদ মন খারাপ কান্না শুষে নিল সব হারানো হরি তার লোমশ ঠান্ডা বুকে। ও বাউল জানো, 2টো গ্রাম শেষ হয়ে গিয়েছিল সে বছর বন্যায়। আমার হরি আমাকে বুক দিয়ে আঁকলে রেখেছে আজও। কুড়ে ঘরের ভিতরে আমাকে রানী বলে ডাকে। ও বাউল, পোয়াতি হয়েছে বর্ষা জানো। ধাইমা এসে বলবে আবার, এত বাদলায় জন্ম যখন, নামটা রেখো শ্রাবণ মাস। কিন্তু শ্রাবণে যে বর্ষার বড় ভয়। ও বাউল, তোমার সুরে শ্রাবণ গেঁথে আমায় একটা বসন্ত দিয়ে যাবে গো। ধাইমা বলবে, ও মেয়ে তোর রাজকন্যের নাম রাখিস ফাগুন। ও বাউল, এই বর্ষায় একটা ফাগুন শোনাও না গো। নমস্কার। খুব সুন্দর কবিতা, ভীষণ একটা সুন্দর মাধুর্যে ভরা, খুব ভালো লাগলো। সুজন মিঠি, তোমায় অনেক অনেক শুভেচ্ছা। আর শুভেচ্ছা সকল ফেসবুক বন্ধুদের। নমস্কার, আজকের মতো এখানেই আসছি।